হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু আদার ভিডিও। আর হচ্ছে 8 দিন বাকি আছে। দেন হচ্ছে বার্ডসের যে আছে ডেলি কম্বোটা, সেটা আমি আপনাদেরকে ফুলফিল আপডেট করে দেখাবো। দেন আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেন পাশে থেকে বেল আইকনটা অন করে রাখবেন। দেন হচ্ছে আজকে যেটা হচ্ছে সেটার জন্য আর্নে যাব। দেন হচ্ছে ডেলি কম্বো এটাতে প্লে করব। দেন আজকে যে বার্ডসগুলো সেটা হচ্ছে ফার্স্ট আমাদের হচ্ছে এটা। দেন আমাদের সেকেন্ডটা হচ্ছে উপরে ফার্স্টে যেটা কর্নারে লেফট সাইডের, এটা হচ্ছে আমাদের সেকেন্ড। দেন আমাদের থার্ড হচ্ছে এরপরে যে হাঁসটা রয়েছে মানে বার্ডটা রয়েছে এটা। দেন আমাদের সর্বশেষ যেটা সেটা হচ্ছে ইয়েলো বার্ড। দেন হচ্ছে আমরা এখন ইয়েলো বার্ডে ক্লিক করব। দেন চেক দেবো। দেন আমাদের 50K কয়েন অ্যাড হয়ে গেছে। আর এটা কিন্তু আর বেশি দিন বাকি নেই লিস্টিংয়ের, আর 10 দিন আছে। দেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন।